চলো আজকে হেলদি স্যামন ফিশ ফ্রাই বে পটেটো ফ্রাই রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে আমি স্যামন ফিশটাকে ম্যারিনেট করে নেবো। রসুন কুচি, একটু গোলমরিচ গুঁড়ো, অরিগানো, চিলি ফ্লেক্স আর একটু লবণ আর টমেটো সস দিয়ে, তোমরা চাইলে টমেটো সসের বদলে লেবুর রসও ইউজ করতে পারো, টেস্ট কিন্তু ভালো হয়। তো এর মধ্যে আমি অলিভ অয়েল আর বাটার দুটোই নিয়ে নেবো। প্রথমে বেবি পটেটোগুলো ফ্রাই করে নেবো। তো অলিভ অয়েল আর বাটার দিয়ে বেবি পটেটোগুলো দিয়ে একটু গোলমরিচগুলো, লবণ আর চিলি ফ্লেক্স দিয়ে আমি ঢেকে দেবো সিদ্ধ হওয়া অবধি। সিদ্ধ হয়ে গেলে ঢাকনাটা খুলে ওর মধ্যে রসুন কুচি, অরিগানো, চিলি ফ্লেক্স আর ধনেপাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো। ব্যাস, আমাদের বেবি পটেটো ফ্রাই কিন্তু রেডি। এর মধ্যে আমি মাছটাও ফ্রাই করে নেবো। মাছটার জন্য আমি বাটার আর অলিভ অয়েল দেবো, দিয়ে মাছটাকে দিয়ে এপিট ওপিট ভালো করে আমি লাল হওয়া অবধি ভেজে নেবো। ভেজে নিয়ে ব্যাস এটাকে আমি নামিয়ে নেবো। বেশি কিন্তু লাল করতে হবে না, কিন্তু খেতে কিন্তু খুব একটা ভালো লাগবে না।